Yes, I got the video. Efforts have made these predictions come true, and as you heard and as we are well aware of you who are sitting here and donors in different parts of the world who are not here, we have come this far. To complete this project, as you probably heard, the deadline for inaugurating this project is 22. So we have 4 more years. If every devotee of this Krishna conscious movement becomes Mayapur's ambassador, if everyone thinks that I have to play my role, we request all of you to really go on a marathon. I think we'll have to go on a 4-year marathon. We'll have to go on a 4-year marathon. We thank Braj Vilas Prabhu, who, as you heard, has been working very, very hard on this project. Sadhguru and the construction team. Prabhupada's fame will increase tremendously once this project is completed. And we আমরা এই দিনটা অনেক বছর অপেক্ষা করছিলাম, কারণ লাস্ট টাইম যে লাস্ট মেতে যে চক্রটা তোলা হলো অন্য উইংয়ে, তখন আমরা আসতে পারিনি, কারণ আমরা অন্য জায়গায় ট্রাভেলিং করছিলাম। তাই এবারে আমরা খুব আশা করছিলাম যে আসতে পারবো। আর এইটা একটা খুব ইম্পর্টেন্ট একটা মাইলস্টোন আমাদের ইসকন আর গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়, কারণ যে জিনিসটা আমাদের আচার্য চেয়েছিলেন নিত্যানন্দ প্রভু 500 বছর আগে, তারপর 150-200 বছর আগে ভক্তিবিনোদ ঠাকুর সুরভিকুঞ্জ থেকে নিজের কুটির থেকে যখন দেখছিলেন যে এক সুন্দর স্বর্ণ মন্দিরের উনি একটা দৃশ্য দেখেছিলেন। তো এই মন্দিরটা এত স্পেশাল, ফ্যামিলি কাউন্সিলের মিটিং হয়, তাতে সব অন্য ফ্যামিলি মেম্বাররা চ্যারিটিতে তার বিষয়ে চর্চা করে। তো আমার মেয়ে, জামাই আর ছোট মেয়ে, ওরা 3জনই এই ডিওপির ছবিটা সবাইকে দেখিয়ে বলেছে আমরা এই কার্য দেখেছি, কারণ আমার মেয়েরাও এতে অংশগ্রহণ করেছে। তো আমাদের এটা ফ্যামিলির একটা মানে এই সেবাটা আমরা নিজেকে খুব সৌভাগ্য ভাবি যে আমরা এই এত পূর্ণ কার্যতে লেগে যেতে পেরেছি। কিন্তু প্রভুপাদ বলতেন যদি তুমি সৌভাগ্য পেয়েছো তো সেই সৌভাগ্যটা সবাইকার সঙ্গে শেয়ার করতে হয়। তাই আমরা সব জায়গায় ট্রাভেল করছি, ইন্ডিয়াতে, গুজরাটে। যদি এখনও আমাদের স্ট্রিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকনটি দাবান আর প্রতি মুহূর্তে পেতে থাকুন তাজা খবরের ভিডিও আপডেট।